বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আবারও একজন তান্ত্রিক কবিরাজকে। কবিরাজের নাম আলী হামজা। তিনি আসাম ও কামরূপ কামাখ্যা থেকে দীর্ঘ 1 যুগ 12 বছর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক কবিরাজ এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। শুরুতেই তার ফোন নাম্বারটা জানিয়ে দেব আপনাদের সবাইকে। 01743997696 এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি। জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও স্মরণ করুন তান্ত্রিক কবিরাজ আলী হামজাকে। তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করে দিতে পারেন ইনশাল্লাহ। এবারে জানিয়ে দেব যে সকল রোগের চিকিৎসার সমাধান দিয়ে থাকে তার কিছু বিবরণ। স্বামী স্ত্রী অমিল, বান ফিরানো, পারিবারিক অশান্তি, জায়গা জমি নিয়ে ঝামেলা, বিদেশ যাত্রায় বাধা, যে কোনো ভিসা সহজে বাধ্য করে পাওয়া, আকামা ভিসা প্রাপ্তির জন্য যে কোনো কপিলকে বাধ্য করা, ইউরোপের দেশে সহজেই দেশের লটারি বিজয় হওয়া, যে কোনো সমস্যা থেকে সমাধান করা, বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া, অবাধ্যকে বাধ্য করা, বানটোনা নষ্ট, উপকারী, জিনে ধরা, বাড়ি নষ্ট হওয়া, পাগল হওয়া, প্রেমে সফল হওয়া ইত্যাদি এ সকল রোগের চিকিৎসার সমাধান দিয়ে থাকেন তিনি 48 ঘন্টার মধ্যে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন। মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তার বর্তমান ঠিকানা সিলেট জকিগঞ্জ 8 গ্রাম খাসিয়াপুঞ্জি। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক কবিরাজ আলী হামজা, তার কিছু চিকিৎসা বিবরণ। বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, স্ক্রিনে তার ফোন নাম্বারটা দিয়ে দেওয়া হবে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।